দেখো রেলের পরীক্ষায় আসা একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলছে সিম্পলিফাই মানে সরলীকরণ করো কোনটা না এই রকম একটা বর্গমূলের মধ্যে একটা সংখ্যা দেওয়া আছে। তো এই অঙ্কটার কোনটা সঠিক উত্তর হবে আমরা দেখবো। তো দেখো প্রথমত আমরা কী করবো, এখানে যে প্রথম রুটটার এইটা যদি বর্গমূল করি কত পাচ্ছি 256, এর বর্গমূল হয় 16। ঠিক আছে, এই 16টাকে কি তোমরা কী করো 65-এর সাথে যোগ করো। তো 65-এর সাথে যোগ করলে কত হয় 6 আর 5 11 7 হলো 1 6 আর 1 7 1 8 মানে 81। ঠিক আছে, এরপর এখানে এই রুটের মধ্যে 81টা ঢুকে যাবে। তো এই 81 বর্গমূল কত হয় 9, এটা 9টা কী করবো এর সাথে যোগ করে দাও। তো 9-এর সাথে যোগ করলে কত হয় 27 মানে আমরা পাচ্ছি 36। ঠিক আছে, এবং এরপর আমরা এই 36-এর বর্গমূল কত হয় 6, এবং 6টাকে 10-এর সাথে যোগ করে দিলে কত পাচ্ছি না √16। তো আমরা √16 মানে কত 4। তো সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি 4। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।